সবগুলো ছাগল একদম বাচ্চা টাচ্চা যা আছে পাঠা সহ সবগুলো 1,35,000 তাহলে আপনার বাচ্চা সহ 10টা ছাগল 10টা ছাগল 1,35,000 জি 1,35,000 আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ছাগল লালন পালন করেন তাদের জন্য আমরা আসলে সব ধরনের ছাগলই দেখাই, ক্রস জাতেরও উন্নত জাতেরও। কারা কোন ধরনের ছাগল লালন পালন করবেন সে বিষয়টাও আলোচনা করি। তো আজকে আলোচনা করব একজন অভিজ্ঞ খামারি, যার ঠিকানা হচ্ছে গাজীপুর বুটবাজারে। তো উনি একসময় প্রবাসীও ছিলেন, দেশে আসার পরে উনি খুব সুন্দর একটি শেড নির্মাণ করে এখানে ক্রস জাতের ছাগল লালন পালন করেন। তো উনি কেন ক্রস জাতের ছাগল লালন পালন করেন সে বিষয়টা জানার চেষ্টা করব। পাশাপাশি অনেকেই কম টাকায় ছাগল নিয়ে ছাগল লালন পালন শিখতে চান বা কম টাকার ছাগল দিয়ে খামার করতে চান। তো আপনাদের জন্য কিছু লটে কম টাকার ছাগলও দেখাবো। তো চলুন আমরা খামারি মজিবর ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা, তো মজিবর ভাই কিছুদিন পর পরে আপনার এখানে আসা হয়, কারণ আমার অনেক দর্শকই আছে যারা আসলে নতুনভাবে খামার করেন বা অনেকে আছে খামার করতে শিখতে চায় ছাগল লালন পালন। তো আপনি তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে থাকেন যে আপনি কম টাকায় ছাগল দিয়ে থাকেন। তো এবারও তাদের জন্য আসা, তাদেরকে কিছু ছাগল দেখাবো। তো প্রথমে আপনার পরিচয়টা একটু দেন। জি ভাই, আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান। তো আমার ফার্মের ঠিকানা হলো যে গাজীপুর বুটবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়। আচ্ছা, বুটবাজার সবাই চিনে, মোটামুটি সবাই। আপনি তো অনেক দিন যাবতই ছাগল লালন পালন করতেছেন। জি ভাই। আচ্ছা, কি অবস্থা, কেমন বুঝলেন ছাগল লালন পালন? ভাই লালন পালন করা তো ভাই অনেকে ধরতে পাবে সহজে, একটু তো কঠিন। আচ্ছা আচ্ছা, কিরকম? কষ্ট করতে হয়, আর কষ্টের ফল কিন্তু মিষ্টি হয়, ঠিক আছে? আচ্ছা, কষ্টটা কিরকম একটু যদি বুঝিয়ে বলতেন। প্রতিদিন একটা পরিচর্যা করা লাগে ছাগলের। এটা তো স্বাভাবিক, ছাগল পালন করতে হলে করতে হবে। ঘাস খাওয়ান লাগে, ভুসি ঘাস, তারপরে খড়ের গুঁড়া, ঠিক আছে, বিভিন্ন আবার ভিটামিন টিটামিন সাথে খাওয়াই। তারপরে এর মধ্যে তো কিছু দরাদরি করা লাগে। আচ্ছা, না এটা তো একটা খামার করতে গেলে বা ছাগল লালন পালন করতে গেলে এটাকে খাওয়াতে হবে, গোসল করাইতে হবে, যত কষ্ট করবেন তত মিষ্টি আছে। আচ্ছা, অন্য কোনো আছে কিনা, সমস্যা আছে কিনা? অন্য কোনো তেমন কোনো বড় সমস্যা আমার প্রথম যখন করছিলাম তখন একটু সমস্যা হয়েছিল। কিরকম সমস্যা হয়েছিল? সমস্যা হয়েছিল ভাই, আমার দু একটা ছাগলের পিপিআর ধরা খেয়েছিল, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, একটা ছাগল মারা গেছে। তারপরে কি আর হয় না? না, এরপর ইনশাআল্লাহ এই যে হয় না, এখন বুঝতে পারি। বুঝতে পারছেন কি বুঝতে পারছেন বলেন? বুঝতে পারি বলতে এটা কেন খাচ্ছে না, কেন খায় না, ঠিক আছে? এরা প্রতিদিনই আমি দুইবার, সকালে একবার রাত্রে একবার। আচ্ছা, আপনি ছাগলকে পর্যবেক্ষণে রাখি কেন খাচ্ছে না, এই সমস্যা, এটা কি এই খাবারটা কি আসলে এটার জন্য উপযোগী না, বা এটা কেন এই খাবারটা খাইতেছে না। আচ্ছা, আপনি সার্বক্ষণিক খেয়াল রাখেন যাতে কোনো সমস্যা না হয়। প্রথমত আসলে পিপিআরটা তো আর হুট করে হয় না, হুট করে হয় না। প্রথমে এটা ঠান্ডা লাগে বা অন্য কোনো সমস্যা হয়, খাওয়াটা ছেড়ে দেয়, তখন এটা ট্রিটমেন্ট করলে ওই প্রথম যদি আপনি যে কোনো জিনিস, আপনি ক্যান্সার হইতেছে, আপনার ক্যান্সারের আগে যদি আপনি গ্যাস্ট্রিক থেকে আলসার থেকে ক্যান্সার, ঠিক আছে, তো এগুলো যদি আপনি আগে থেকে যদি একটু সতর্ক থাকেন, চেক আপ করান, ইয়া করেন, তো আপনার ক্যান্সার ইনশাআল্লাহ। আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা যারা ছাগল লালন পালন করেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আছে যে ভাই ছাগল নিয়ে আসে, উনি আরামসে ঘুরতেছে, ঠিক আছে, হুন্ডার দা মনে করেন বিভিন্ন জায়গায় আড্ডা মারতেছে, অথচ একদম লুক দিয়ে রাখছে, তাহলে হবে না, খামার হবে না। যে খামার করবে তা মন থেকে করতে হবে, এবং মনের পাশাপাশি সে প্রতিদিন এটার পর্যবেক্ষণ করে রাখতে হবে যে আসলে। আচ্ছা, তা আমরা তো দেখি আপনি ক্রস জাতের ছাগল লালন পালন করেন, আপনি কি সাজেস্ট করেন, যে ক্রস নাকি উন্নত জাতের? উন্নত জাত প্রথম আসলে আমি কোনো সময় বলি না, আর যে কেউ বলবেও না, আমি মনে করি। আচ্ছা আচ্ছা, কেউ যে বলে দিলে ওভার অ্যাক্টিং আর কি। প্রথম পর্যায়ে এরকম ক্রস জাতের ছাগল দিয়েছে শুরু করুক। আচ্ছা, ছাগলগুলো একটু কম দামের মধ্যে থাকে। এবার কত দামের মধ্যে আছে আপনার এখানে? এখানে ভাই পাঠা আর মা ছাগল বাদে 15,000 টাকার ভিতরে, ঠিক আছে, মানে 14-15,000 টাকা করে ছাগল, মা ছাগল আর এই যে পাঠাটা বাদ দিয়ে। আচ্ছা, একটু বেশি। আর আপনি তো সব সময় লটে বিক্রি করে থাকেন, এবারও কি লটে আছে? এই প্যাকেজ দেই মাঝে মধ্যে। তা আমরা প্রথমে একটা একটা করে দেখাই, তারপরে 10টা একসাথে দেখাবো। আলহামদুলিল্লাহ। আচ্ছা, চলেন তো দেখাই। তো ভাই, খুব সুন্দর কালার একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই শিরোহী ক্রসের। শিরোহী ক্রস, আচ্ছা। তো এটা কয় দাঁতের? এটা ভাই 2 দাঁত। 2 দাঁত। এখন কি গাব আছে না বাচ্চা আছে? এখন 1 মাসের মতো। এগুলা 1 মাসের মতো শিওর না? শিওর কোনো গাব নেই? জি জি। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে ভাই 13,000 টাকা।
13,000 টাকা, এটা চাওয়া দাম হচ্ছে 13,000। সবল ছাগল, হ্যাঁ আচ্ছা, খুবই ভালো পাচ্ছি। এগুলো কি আপনি ভ্যাকসিন করছেন? হ্যাঁ সবগুলা ভাই ভ্যাকসিন ছাড়া কোনো, আমি বললাম না আগে যে ভ্যাকসিন ছাড়া আসলে। আচ্ছা, আপনি ভ্যাকসিন ছাড়া কোনো ছাগল বিক্রি করেন না। এদিক দিয়ে অনেকে একটু মানে স্বস্তি যে এগুলো ভ্যাকসিন করা সুস্থ সবল। জি ইনশাআল্লাহ। আচ্ছা চলেন তো আরো আছে এগুলো দেখি। তবে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? হরিয়ানা ক্রস ভাই। এটা হচ্ছে হরিয়ানা ক্রস। জি। কয় দাঁতের এটা? এটাও 2 দাঁত। এটাও 2 দাঁতের? জি। আচ্ছা, এখন কি বাচ্চা আছে না গাব আছে? একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার দিবে। দ্বিতীয়বার। হ্যাঁ গাব আছে বলতে ওই 1-1.5 মাসের মতো। তো আপনি এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে ভাই 13,500 টাকা। 13,500 টাকা। এগুলো তো আপনার চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবে। জি ইনশাআল্লাহ। তবে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই এই যমুনা ক্রস। যমুনাপুরি ক্রস। জি যমুনাপুরি ক্রস। আচ্ছা, এখন কি এটা কি দাঁতছে? জি 2 দাঁত। 2 দাঁতের। জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে ভাই 12,000 টাকা। 12,000 টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 12,000। জি ফিক্সড রেট এটা ফিক্সড রেট এর জন্য। আচ্ছা চলেন তার আছে এগুলো দেখি। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটাও 2 দাঁত। 2 দাঁত। এটারও কি গাব অল্প দিনের? জি অল্প দিনের গাব, হ্যাঁ। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে ভাই আপনার 13,000 টাকা। 13,000 টাকা। এটা হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই যমুনাপুরি ক্রসের। যমুনাপুরি ক্রস। জি। আচ্ছা, লম্বা একটা ছাগল, খুব বড় সরো। তো এটা কয় দাঁতের? এটা 4 দাঁত ভাই। 4 দাঁতের। এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে ভাই 13,500 টাকা। 13,500 টাকা। জি জি। তারপরে তো আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ, অল্প কিছু। তো চলেন আর আছে এগুলো দেখি। তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হরিয়ানা ক্রস ভাই। এটা হরিয়ানা ক্রস। খুবই চঞ্চল দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা ভাই 2 দাঁত। 2 দাঁতের। সবগুলো একদম নতুন ছাগল। 2 দাঁতের। আমি নতুন ছাড়া এগুলা করি না। না, নতুন ছাগলের দরকার বেশি। করলাম না, একদম বুড়া ছাগল নিতে পারবো না, কিছু করতে পারবো। আচ্ছা আচ্ছা, তো এটা চাওয়া দাম কত? এটা চাওয়া দাম ভাই 12,500 টাকা। 12,500 টাকা। জি। ভাই খুব সুন্দর একটি বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা যমুনা ক্রসের ভাই। যমুনা ক্রস। জি। বাচ্চাটা তো শীতে একদম কাবু হয়ে গেছে। এই যে এখন বিকাল হয়ে গেছে না। আচ্ছা, এই জন্য এরকম, ওরা তো জাম্পার পরা রাখি সবসময়। বুঝতে পারছি। এটা কয় দাঁতের ছাগলটা? এরা 4 দাঁতের। 4 দাঁতের ছাগল। আচ্ছা, যে বাচ্চাটা এটা কততম বিয়ানের বাচ্চা? এটা 20 দিন হয়েছে ভাই। 20 দিন। 20 দিন বয়স। আচ্ছা, পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? পাটি বাচ্চা। পাঠি বাচ্চা। তো বাচ্চাটা সহ দাম চাবেন কত টাকা? বাচ্চারা সহ ভাই 18,000 টাকা। 18,000। বাচ্চাটা সহ ছাগলটার দাম হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা। তারপর তো আলোচনা তো করতে এই হবে। লম্বা সরকার ছাগলে যে 20 দিন হয়েছে, তো এটা পেটে খাওয়াইলো, এটা উঠে না, আস্তে আস্তে উঠবে আর কি। তো চলেন আরো আছে ওইগুলো দেখি। তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? তো অনেক বড় ভাই, হরিয়ানা ক্রস। আচ্ছা, এটা একটু বড়। জি। হরিয়ানা ক্রস। জি। আচ্ছা, কয় দাঁতের এটা? এটা ভাই 4 দাঁত। 4 দাঁতের। তো এটা কত দিনের গাব আছে? এটা ভাই 1 মাস। 1 মাসের গাব, কিন্তু শিওর না। এগুলা শিওর দেই না। আচ্ছা আচ্ছা আচ্ছা। 2 মাসের না। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে ভাই 15,500 টাকা। 15,500 টাকা। জি, জি। এটা হচ্ছে আপনার চাওয়া দাম। জি। তারপর আলোচনা করতে হবে। খুব সুন্দর একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই তুতা ক্রস। তুতার ক্রস। জি। আচ্ছা। অনেক লম্বা একটা কান, দেন ভালো একটা পার্সেন্টেজ। আচ্ছা, এটা বয়স কিরকম? এটার বয়স ভাই 11 মাস। 11 মাস। এখনো তো দাঁতে নাই। দাঁতে না, দাঁত 15 মাসের পরে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? বিট করানোর যোগ্য আমি বিট করেছি, দিয়ে অনেকগুলো বিট করেছি। ঠিক আছে, এটার দাম চাও ভাই 31,000 টাকা। 31,000। এটা তো আপনার চাওয়া দাম। তো ভাই আপনি তো বলছিলেন যে লটে দেন। এখানে তো আমরা দেখতে পাচ্ছি 10টা ছাগলে একটা একটা করে দেয়া রাখি। হ্যাঁ হ্যাঁ, আমরা তো একটা একটা করে দেখালাম। এখন বলেন তো, এই লটে যদি সবগুলো একসাথে নেয় কত টাকা লাগবে? লটে যদি কোনো ভাই নিতে চায় ফার্মের জন্য পাটাটা সহ, ঠিক আছে, তাহলে আমি 1,35,000 টাকা রাখবো। 1,35,000। আচ্ছা, সবগুলো ছাগল একদম বাচ্চা টাচ্চা যা আছে পাঠা সহ সবগুলো 1,35,000। তাহলে আপনার বাচ্চা সহ 10টা ছাগল। 10টা ছাগল 1,35,000। জি 1,35,000। আচ্ছা, তো ভাই আপনার এখান থেকে তো অনেকে আসলে ছাগল নেই। কিছুদিন পরে পরে আমরা আপনার ভিডিও করি এবং আপনি ছাগল বিক্রি করে থাকেন। তো এবারও তো নিতে চাবেন, তারা কিভাবে নিবে একটু বলেন তো? যদি নিতে চায় তাহলে আমার ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, ঠিক আছে? ফোন নাম্বারটা দিবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা নাম্বারে। এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করবেন তাহলে যোগাযোগ ব্যবস্থা আছে, আমি সব কিছু বলে দেবো যে কেমন কি আসতে হয়। আচ্ছা, মানে আপনার নাম্বারে যোগাযোগ করে আইসা দেখে শুনে একদম নিতে পারবেন। দেখে শুনে নিতে হবে, সমস্যা নেই। অনেক প্রবাসী বাইরেও নেয়,
অনেকে প্রবাসী বাইরে যায়, আচ্ছা প্রবাসী কেউ নিলে যদি অর্ডার দেয় আপনি কি বাড়িতে পৌঁছায় দেন নাকি না লোক আসে? বাড়িতে পৌঁছায় দেয়, তারা যদি বিশ্বাস করে যে ভাই আমি টাকা পাঠিয়ে দিলাম, তো আসলে কথা হলো তারা প্রবাস আছে ঠিক আছে, তাদের তো লোক আছে। আচ্ছা দেখে নেওয়া সবচেয়ে ভালো, একজনকে পাঠিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা ভিডিওর বিশ্বাস না করে আইসা সচকে দেখে নেওয়া সবচেয়ে ভালো, সমস্যা নেই। আচ্ছা মজিবর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।